প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। আমি ব্যবসা করি ঢাকা গাজীপুর, পাশাপাশি আমার দেশের বাড়ি জামালপুর বকশীগঞ্জ। আমি তিথি মুরগির খামার করেছি। আল্লাহর রহমতে 5 মাস হওয়ার আগে থেকে আমার মুরগির ডিম পাড়া শুরু করেছে। আমি ঢাকা থেকে আবারও ফিরে এলাম আমার খামারে। দেখি আমার মুরগি কী পরিমাণ ডিম পারে বা কেমন ডিম পেরেছে, আমি আপনাদের এই ভিডিও দেখাবো আজ। কারণ আমি 20 দিন পরে ঢাকা থেকে আসছি। আমি একটা ইনকিউবেটর মেশিনের অর্ডার করেছি ঢাকা সাভার। এই মেশিন রিসিভ করার জন্য আমি কালকে রাতে আসছি বাড়িতে। আমি ডিমগুলো সংগ্রহ করতেছি। ডিম সংগ্রহ করে সাধারণত গরম দিন ডিমগুলা ফ্রিজে জমা করি, এরপরে ইনকিউবেটরে বসাবো। ডিম বাইরে রাখলে যদি গরম বেশি হয় ডিমগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য আমি ডিমগুলো সংগ্রহ করে ফ্রিজে রাখি। এই দেখতে পারতেছেন আমি ডিম উড়াইতেছি। এই যে ডিম, ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ডিম পেরেছে আমার মুরগি। ডিমের সাইজ অনেক সুন্দর। আমার ইনকিউবেটর আজকালের ভিতরে বাড়িতে পৌঁছবো ইনশাল্লাহ। ইনকিউবেটর মেশিন ডিম কিভাবে ফুটে আমি আগে কখনো ফুটাই নাই। আমি নিজেই একটা মেশিন কিনলাম যাতে কোনো জায়গায় যেতে না হয়। আমি প্রথম ইনকিউবেটরে ডিম ফুটানোর চেষ্টা করব। আমার মেশিনটা এলে ডিমগুলো আমি বসাবো। এই যে আমি ডিম সংগ্রহ করতেছি। ডিম আসল কথা কি, আপনি যে পরিশ্রম করবেন, মুরগি পালবেন 4.5 মাস 5 মাস, একটু কষ্ট লাগতে পারে, বিরক্ত লাগতে পারে। যে মুহূর্তে আপনি ডিম দেখবেন যে ডিম পরে পরে আছে, আপনার মন অনেক ভালো হবে, বা আপনি হয়তো আরও বৃদ্ধি করবার চাইবেন, বড় করতে চাইবেন। আর বিশেষ করে যারা বেকার আছেন, তারা তিথি মুরগি খামার করলে তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। যারা ব্যবসা করেন, চাকরি করেন, পাশাপাশি এগুলো করতে পারেন। যাদের বাড়ির ছাদ আছে, হয়তো অনেক মুরগি পালার চেষ্টা করছেন, পালতে পারেন নাই, তাদের জন্য তিথি মুরগি। তিথি মুরগি রোগবালাই নেই। আপনারা 10টা 20টা দিয়ে শুরু পালতে পারবেন ছাদের উপরে। দেশি মুরগির মতো এগুলা অসুখ বিসুখ তেমন একটা নাই। এইগুলা নিয়মিত ডিম পারে। যদি কেউ চায় যে 5টা 10টা কিনমু, ডিম কেমনে বড় ফোড়াইমু, আপনারা এইগুলা মুরগি দিয়ে ডিম ফোড়াইতেও পারবেন। এইগুলা মুরগি কুচে বসে। আর যদি না কুচে বসাবো না, কুচে দিলে আর ডিম পারবো না। হয়তো 10টা 20টা ডিম দিয়ে কুচে বইব, আর ডিম পারবো না। আর যদি ডিম আপনি প্রতিদিনের ডিম প্রতিদিন সরা ফেলান, এরা বছরে 300 ডিম 320 পিস দিয়ে থাকে। আপনারা বেকার না থেকে এগুলা করতে পারেন। হয়তো যারা চাকরি করেন আপনারাও করতে পারেন, অল্প দিয়ে করেন, শুরু করেন। যেমন আমি ঢাকা গাজীপুর ব্যবসা করি, অথচ আমার বাড়ি জামালপুর বকশীগঞ্জ। আমি এগুলা মুরগি সংগ্রহ করে বাচ্চা আনছিলাম, আনি এই যে আমি 4.5 মাস 5 মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম পাইতাছি। আমি ডিম ফুটাইতেও দিছি। আবার আমি নিজে ইনকিউবেটর মেশিন অর্ডার করছি অনলাইনে। ইনশাল্লাহ কাল পরশুই আমার বাড়িতে পৌঁছায় দিব। আমি নিজেই ডিম ফুটাইব। যেহেতু আমার মুরগির সংখ্যা অনেক কম, আমি ঘর করেছি 500 মুরগির। আমি আশা করি ডিম ফুটলে পরে আমি 500 মুরগি তৈরি করবো ইনশাল্লাহ। আর যদি কেউ ফোন দিয়ে পরামর্শ নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যে কোনো টাইম, যে কোনো মুহূর্তে আমার কাছে ফোন করে পরামর্শ নিতে পারবেন। অনেক ভাইয়েরা আছে ফোন দিতে সাহস পান না বা লজ্জা করেন। কোনো লজ্জা শরম নাই। আপনি ফোন দিয়ে যে কোনো টাইম পরামর্শ নিতেই পারেন। যারা 5টা মুরগি পালে, 10টা পালে, ডিম আসে না, কেন ডিম আসে না, এইগুলা বুঝতে হইব। কি খাওয়ান না খাওয়ান এগুলোও বোঝার আছে। আর যারা নতুন করবেন, চিন্তা না, খালি ভিডিওই দেখেন। ইউটিউবে অনেক ভিডিও দেখতেছেন, তিথি মুরগি মানুষের খামারে ডিম পারতেছে, বাচ্চা ফোড়াইতেছে। আপনি কোথা থেকে শুরু করবেন?
আপনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যেহেতু আমি এইগুলো আসলে আমি ভিডিও করি আমার শুধু ভিউ বাড়ার লেগে না, আমি চাই যারা বেকার, যারা চাকরি করে, ব্যবসা করে, পাশাপাশি আমার মতো সবাই খামার করি লাভবান হোক। আমি এটা চাই। আসলে মূল উদ্দেশ্য ভিডিও ছাড়া আমার সাবস্ক্রাইব বা ভিউ বাড়ানি আসলে মূলত এইগুলা না। অনেক ইউটিউবার আছে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য অনেক মিথ্যা কথাই বলে, কিন্তু অনেক খামারের ভিডিও দেয় ছাড়ে এরা। কিন্তু মূলত আমি কিন্তু অন্য কারো খামারের ভিডিও করি না, কারণ আমার ভিডিও করার কোনো পেশা না। আমি শুধু আমার মুরগি, হাঁস, কুইল পাখি, কবিতর এইগুলাই আমি সাধারণত ভিডিও ছাড়ি, বা আমার নিজস্ব কোনো ভিডিও ছাড়ি। আমি ভিডিও কোনো জায়গায় কালেক্ট করে আমার ইউটিউব চ্যানেলে ছাড়ি না। আমি মূলত যা কইমু ইউটিউবে আমি সত্য কথা বলবো, আমি কখনো মিথ্যা বলবো না, কারণ আমার ভিউ বাড়ানোর কোনো প্রয়োজন নাই। আমি চাই বাংলাদেশের সকল বেকার লোক এগুলা ব্যবসা করে সফলতা অর্জন করুক। আর কিছু কিছু খালারা আছেন বাসায় বয়ে থাকে, আফারা আছে, অনেক চাষিরা আছে বয়ে থাকে বাসায় বাড়িতে, চাইলেই 10টা 20টা দিয়ে আপনি করতে পারবেন। এটা খুব লাভজনক ব্যবসা। আর বর্তমানে এইগুলার বাংলাদেশে প্রচুর চাহিদা, এত পরিমাণ চাহিদা। আপনি সাধারণত এগুলো একটা মুরগির ওজন যদি 2 থেকে 2.5 কেজি ওজন হয়, এর বেশি হয় না। একটা মুরগের ওজন যদি 2 কেজি হয়, এটা মার্কেটের দাম আছে 1500 থেকে 1600 টাকা দাম আছে একটা মুরগের বা একটা মুরগির। এইগুলার মাংসে এত স্বাদ, হয়তো অনেকে খাই নাই, বা যারা খাইছে তারা কইতে পারবো, বলতে পারবো। আমি নিজেও খাইছি। দেশি মুরগির থেকেও এইগুলা মুরগির মাংস অনেক স্বাদ হয়ে থাকে। আপনারা চাইলে করতে পারবেন।